নমস্কার, আমি সিনিয়র ফিজিওথেরাপিস্ট আদিত্য কুমার পাল। আজকে আমি ডেমনস্ট্রেশন করব থোরাসিক স্পাইনের ক্যারোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। থোরাসিক স্পাইন অর্থাৎ পিঠের দিকে যে সমস্ত ব্যথাগুলো হয়, পিঠ থেকে হাতের দিকে নেমে আসে, বা পিঠের আড়ষ্টতা বা পিঠে ক্র্যাম্প লাগা বারে বারে, বা জিম করতে গিয়ে পিঠে লেগে গেলে, কখনো কখনো যারা ব্যাকপ্যাক ইউজ করেন, পিঠে ব্যাগ ইউজ করেন, তাদের পিঠ থেকে ঘাড়ের দিকে ব্যথা নেমে আসা, সেই সমস্যা সংক্রান্তগুলো আমরা ফিজিওথেরাপি এবং কাইরোপ্র্যাকটিক যে দৃষ্টিভঙ্গি থেকে দেখি এবং তাকে ম্যানেজ করি, সেই বিষয়ে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। থোরাসিক স্পাইনে আমরা যখন অ্যাডজাস্টমেন্ট করি তার আগে কিন্তু সারফেস ল্যান্ডমার্ক গুলো করা কিন্তু ভীষণ দরকার, যে আমি কোন কোন এরিয়াতে অ্যালাইনমেন্টের সঙ্গে করব। যেরকম এখানে থোরাসিক 7, 4, তার সাথে সাথে একটা দিকে পেডিকোল্যামিনার জাংশন, এখানে স্পাইনাস ভার্সেস কস্টাল জাংশনগুলো এখান থেকে রয়েছে, এবং এই ল্যান্ডমার্কগুলোকে আগে ফিক্স করে নিতে হবে। ল্যান্ডমার্কগুলোকে ফিক্স করে নেওয়ার পরে সেই ল্যান্ডমার্কের সাথে আনুষঙ্গিক সমস্যার যে মিল অর্থাৎ ক্লিনিক্যাল কোরিলেশন করে আমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আমার আগে থেকে অ্যাসেসমেন্ট করা আছে, তা আমি না থোরাসিক স্পাইনে থোরাসিক 6 এর কাছে একটু অ্যাডজাস্টমেন্ট করবো। এখানে ডিপ ব্রিথ, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রিল্যাক্স। আমরা বহু ক্ষেত্রে ড্রপ টেবিলের ইউজ করতে পারি। ড্রপ টেবিল ইউজ করলে আমাদের টিস্যু পুল নিয়ে কাজটা আরো বেটার হয়। আমি যেরকম থোরাসিকের ড্রপ টেবিলে কাজ করব, ড্রপ টেবিল করব, এটা বাইল্যাটারাল, বোথ সাইড। এটা বাটারফ্লাই টেকনিক। এখানে আপনারা দেখছেন বোথ সাইডে যে ল্যাটিসিমাস মাসেলের মধ্যে সিমিলারিটি কিন্তু একটুখানি সমস্যা আছে। একটা দিক বেশখানি একটু উঁচু আছে, একটা দিক একটু নিচু আছে। তো আমরা সেটাকে অ্যাসেসমেন্ট করেছি। করার পরে আমরা এখানে এশিয়ান ব্রিজ টেকনিকে যাব। লোয়ার থোরাসিকে ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, রেস্ট। ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রেস্ট। সার্ভাইকাল থোরাসিক জাংশনের জন্য, যেটা খুব ইম্পর্টেন্ট নেকের এই জায়গার ব্যথার জন্য, ডিপ ব্রিথ, শ্বাস ছাড়ুন, ডিপ ব্রিথ, শ্বাস ছাড়ুন, রেস্ট। আমাদের যাদের স্ক্যাপুলার আপ ডাউন থাকে, সেক্ষেত্রে আমাদের কি করতে, থোরাসিক কারেকশন করা দরকার। বাঁদিকে তাকান, লেফট সাইডে, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, ডান দিকে তাকান, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রেস্ট। থোরাসিক স্পাইনের জন্য বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রেস্ট। থোরাসিক, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রেস্ট। আমরা এবার হোল থোরাসিক স্পাইনের উপরে কাজ করব। ফার্স্ট আপার থোরাসিক, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, লাস্ট লোয়ার, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, রেস্ট। এক্ষেত্রে এই অ্যাডজাস্টমেন্টে পুরো থোরাসিক স্পাইন কিন্তু প্রপার অ্যালাইনমেন্ট হয়ে যায়। রাখুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস, শ্বাস ছাড়ুন, বুক ভরে শ্বাস, শ্বাস ছাড়ুন।